একদিন তুমি আমাকে বলেছিলে বিয়েটা করা সম্ভব না, মা কালো মেয়ে পছন্দ করে না। আমি মাকে কষ্ট দিয়ে বিয়ে করতে পারবো না। জোর করে কি আর কিছু হয় বলো? এর চাইতে ভালো আমরা ব্যাপারটা এখানেই শেষ করে দিই। ক্ষমা করে দাও। এইটুকু বলেই নির্জন রাস্তায় আমায় একা রেখে হনহন করে চলে গিয়েছিলে তুমি। এতটুকুও চিন্তা করনি আমি তোমার কাছ থেকে পাওয়া এতটা আঘাত সইতে না পেরে সুসাইড করতে পারি? কিংবা এই নির্জন রাস্তায় যেখানে একটু আগেই তোমাকে ভরসা করে তোমার কাছে এসেছিলাম, সেখানে কোনো মেয়ে একা থাকা অবস্থায় যে কোনো সময় আমার সাথে যে কোনো অঘটন ঘটতে পারে? আমি হতবাক হয়ে দাঁড়িয়েছিলাম। আমার গায়ের রং কালো বলেই কি আমি অযোগ্য? আমার যোগ্যতা বা গুণ কি আমার গায়ের রঙের কারণে ঢাকা পড়ে গেল? আমি ঠায় দাঁড়িয়ে রইলাম। নিজেকে ছাড়া কিছুই ভাবতে পারছিলাম না। আমি বাড়িতে ফেরার পথে খুব কেঁদেছিলাম। আমাকে সান্ত্বনা দেবার কেউ ছিল না, কারণ কেউ কখনোই তোমার আমার সম্পর্কটা সম্মতি দিচ্ছিল না। এমনকি বন্ধুরাও না। ওরা বলছিল তুমি আমার সাথে এমনিতেই ঘোরাঘুরি করো, ভালোবেসে নয়, সময় কাটানোর জন্য। এসব বলার অবশ্য কারণও ছিল। আমি শুধুমাত্র তোমাকে বিশ্বাস করে বোকার মতো ভালোবেসে গিয়েছিলাম। আজকে যখন কালো হবার অপরাধে বিয়ের অযোগ্য হিসেবে আমাকে ছেড়ে দিলে, তখন সবার বলা কথাগুলোই কানে মাদলের মতো বাজল। আমি কালো বলেই পরিবারের সবার কাছ থেকে সব চাইতে বেশি ভালোবাসা পেয়েছি। আর তুমি কি না আমি কালো বলে বউ হিসাবে বা জীবনসঙ্গী হিসাবে আমি অযোগ্য, এই অজুহাত দিয়ে আমার দিকে আঙুল তুলছ? সুন্দর অসুন্দর কি আমার হাতে? সৌন্দর্য এত বেশি জরুরি যে 5 বছর সম্পর্ক রাখা বা ভালোবাসার পরে শুনতে হলো কালো মেয়ে বিয়ে করা সম্ভব নয়? আজ 4 বছর পর তোমার সাথে আমার কোর্টে দেখা হলো। আমার সামনে মাথা নিচু করে তুমি বসে আছো। উকিল হিসেবে আমি তোমার দিকে তাকিয়ে আছি। তোমার পরীর মতো সুন্দরী স্ত্রী তোমার কাছে ডিভোর্স চাইছে। তুমি ছাড়তে চাইছো না, সে থাকতে চায় না তোমার সাথে। যদিও তুমি বেছে বেছে যোগ্য পাত্রীকেই বিয়ে করেছো, কিন্তু তুমিও আজ একটা মেয়ের জীবনসঙ্গী হিসেবে অযোগ্য বলে সে তোমাকে ছাড়তে চাইছে। আমি কোর্টের কাগজ গোছাতে গোছাতে বললাম, ডিভোর্সটা দিয়ে দিন। জোর করে কি কিছু হয় বলুন? এই প্রথম তুমি অসহায়ভাবে আমার দিকে তাকালে। ভাগ্যিস সেদিন প্রত্যাখ্যান করেছিলে, তাই আজ আমার দাঁড়ানোর পথ হয়েছে। আমি এখন স্বামী বাচ্চা নিয়ে অনেক ভালো আছি, অনেক অনেক ভালো আছি।